80 বছর পেরিয়ে গেল স্বপ্নের সেই প্রথম ভোর, তবু বুকে বাজে সমান সুরে শহীদদের কণ্ঠস্বর। যারা দিয়েছেন রক্ত প্রাণ, মাটির টানে সপেছেন সব, তাদের ঋণ শোধ হবে না, শুধু থাকুক শ্রদ্ধার রব। আজ আকাশে তেরঙা ওড়ে, 80 বছরের গর্ব নিয়ে আসুন সবাই শপথ করি এই দেশটাকে আগলে দিয়ে। আসুন আমরা শপথ করি স্বাধীন থাকার, স্বাধীন রাখার এবং স্বাধীনভাবে বাঁচতে দেওয়ার। আরোহী নিউজ বাংলার পক্ষ থেকে আজকের আড্ডায় আমি এবং আমার সাথে রয়েছে শুভদীপ। আপনাদের সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। 1947 সালের স্বাধীনতা কেবল রাজনৈতিক সমঝোতায় আসেনি, এর পেছনে ছিল অগুন্তি বিপ্লবীদের রক্তক্ষয়ী আত্মত্যাগ এবং কবি শিল্পীদের সুর ও শব্দ। আজ আমরা ফিরে দেখব স্বাধীনতার সেই অগ্নিগর্ভ সময়ের কালজয়ী গান ও তাদের ইতিহাস। 1870-এর দশকে ইংরেজ সরকার সব সরকারি অনুষ্ঠানে গড সেভ দি কুইন এই গানটি গাওয়া বাধ্যতামূলক করে, আর এর জবাবে দেশ ও মাতৃকাকে মাতৃশক্তি হিসেবে কল্পনা করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই স্তোত্রটি রচনা করেন। বঙ্কিমচন্দ্রের রচনার পর 1896 সালে কলকাতা কংগ্রেসের অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুর এটিতে সুরারোপ করে প্রথম গান হিসেবে পরিবেশন করেন। এই গান শোনা মাত্র বিপ্লবীদের বুকে আগুন জ্বলে উঠত। ইংরেজ সরকার এতটাই ভীত হয়ে পড়ে যে এই গান ও বন্দে মাতারাম ধ্বনি দেওয়া ব্রিটিশ ভারতে নিষিদ্ধ ঘোষণা করেছিল। বন্দে মাতরম বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতরম বন্দে মাতরম শুভ্র জ্যোৎস্না পুলকিত यामिनी फुल्ल कुसुमित ध्रुमदल शोभिनी सुभाषिनी सुमधुर भाषिनी सुखदां वरदां मातरं वन्दे मातरं सुजला सुफला मलयज शीतला शस्य श्यामला मातरं वन्दे मातरं वन्दे নাম মনে রাখি নাই, তবু তোমরা আছো রক্তে বিষে। তোমাদের হাসি মুখে মৃত্যুবরণ আজও শেখায় ভালোবেসে। ভগৎ সিং, ক্ষুদিরাম, প্রীতিলতা, নাম না জানা লক্ষ প্রাণ, তোমাদের ত্যাগেই আজ আমরা গাইছি স্বাধীনতার গান। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শেকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শেকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে আস্থা চলে। মুক্তির মন্দির
সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। 1940-এর দশকে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের অভিযান, ভয়াবহ মন্বন্তর এবং সশস্ত্র তরুণদের ফাঁসির মঞ্চে ওঠার আবহে গীতিকার মোহিনী চৌধুরীর লিখেছিলেন এই গানটি। অন্ধ সুরকার ও গায়ক কৃষ্ণচন্দ্র দে এতে সুরারোপ করেন। ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন এবং ভগৎ সিং এর মতো নাম না জানা হাজারো তরুণের আত্মবলিদানকে স্মরণ করে এই গান আজও আমাদের উদ্বুদ্ধ করে। 3 রঙে সাজানো আকাশ, কেশরী, সাদা, সবুজ মিলে, মাঝে অশোক চক্র ঘোরে সত্য অহিংসার বাণী নিয়ে। তুই শুধু কাপড় নোস, তুই প্রতিটি হৃদয়ের গান। যতদিন উড়বে আকাশে ততদিন বাজবে ভারত মহান। কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় 1905 সালে তার ঐতিহাসিক নাটক শাহজাহানের জন্য এই চিরন্তন গানটি রচনা করেন। পরাধীন ভারতীয়দের মনে নিজেদের গৌরবোজ্জ্বল ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং রূপ স্মরণ করিয়ে দিয়ে আত্মবিশ্বাস ফেরানোই ছিল এই গানের মূল উদ্দেশ্য। ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। মা তোর মাটির গন্ধে বাঁচি, তোর আকাশের নীল রঙে, তোর নদীর জলে স্বপ্নে সাজায়, তোর পাহাড়ের ঢঙে। তুই আমাদের প্রথম শ্বাস, তুই আমাদের শেষ ঠিকানা, তোর জন্য প্রাণ দিতে রাজি, এই তো আমাদের বাণী। এই গান এবং কবিতাগুলি শুধুই কিছু অতীত ইতিহাস নয়, এগুলি আমাদের স্বাধীনতার মূল্য মনে করিয়ে দেওয়ার এক জীবন্ত দলিল। আজকের আড্ডা এই পর্যন্তই। স্টুডিওয় অনেকগুলো কাজ থাকা সত্ত্বেও আমাদের দুজনের এই আড্ডা আপনাদের সাথে, আপনাদের এবং আমাদের একটা ব্রেক টাইম। আজকে এই পর্যন্তই। দেখতে থাকুন আরোহী নিউজ বাংলা, সত্যের সাথে সত্যের পথে। নমস্কার।